হলো আমাদের সাথে যারা আসছে ওরা উড়ে গেল কিছু গল্প হাওয়াতে, অকারণে আমি অল্প আঘাতে বারান্দার থেকে। আর এটা হলো সুন্দর কাঁচা ভিউ, মিঠে অসুন্দর আলো দুইটা নাম মানুষ। কি জানি তা, বড় অগোছালো কাটছে দিন আমার, বেজে ওঠে এটা হলো মনে বরিশাল। কি অবস্থা? আর এখন সে আমি তো আপনাদেরকে আমাদের জল্পনা রুমগুলো একটু দেখাই। কল্পনা এ হলো আমাদের রুম। লাগছে এখানে একটা বেড জড়িয়ে, আর এখানে একটা বেড রাখতে আর